আমার এখানে রয়েছে বর্তমানের বিশ্বের সবচেয়ে ছোট এবং স্মার্ট মাইক্রোফোন বয়া মিনি, এবং আমার আর এক হাতে রয়েছে বাজেট ফ্রেন্ডলি পারফর্মার Ulanzi A100। বয়া মিনি কিন্তু শুধুমাত্র স্মার্টফোন ইউজারদের জন্য কিন্তু টার্গেট করে ক্রিয়েট করা হয়েছে। যারা ব্লগিং করেন, ভিডিও করেন, কন্টেন্ট পডকাস্টিং ভিডিও করেন, তাদের জন্য কিন্তু টার্গেট করে বয়া মিনি ক্রিয়েট করা হয়েছে। কিন্তু Ulanzi A100 কিন্তু আপনারা চাইলে আপনাদের ক্যামেরাতেও কিন্তু ইউজ করতে পারবেন খুব সহজে। অলরাইট, এতক্ষণ তো শুধুমাত্র বয়া মাইক্রোফোন যেটা আছে সেটা সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা শুনতে পারছিলেন। এখন শুনতে পারবেন হলো Ulanzi A100 এর সাউন্ড কোয়ালিটি। আর এখন যে আমি কথাটা বলছি সেটা কিন্তু Ulanzi A100 দিয়ে কথা বলছি। একটু আগে যে কথা বলছিলাম সেটা কিন্তু বয়া মিনি দিয়ে কথা বলছিলাম। আর রিসিভার যেটা আছে সেটাই কিন্তু চার্জ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আপনারা শুধুমাত্র আপনাদের ফোনের সাথে যদি রিসিভারটা কানেক্ট করেন তাহলে কিন্তু অটোমেটিক রিসিভারটি অন হয়ে যাবে। তার মিনিটে আমরা প্রায় 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাব। Ulanzi A100 এর ব্যাটারি ব্যাকআপের কথা দেখি তাহলে কিন্তু সেম টু সেম 5 থেকে 6 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাব।